আলহামদুলিল্লাহ ঠিক কাতল হিট হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ। দেখে না নিচে তো আপনি ঘুরেন, ভালো সাইজ একটি কাতল হিট হয়েছে। একটাই পেয়েছেন ভাই? Anabolic beats. ওয়েলকাম টু ঢাকা ফিশ ব্লগ চ্যানেল। তো ভিউয়ার্স, আজকে আমরা অনেক দিন পর নদীতে আসছি। নদীটা হচ্ছে খারাকান্দি, ধলেশ্বরী নদী। তো আপনারা সবাই জানেন যে এখানে বড় বড় কাতল হিট হচ্ছে, কালীবাউস হিট হচ্ছে। সেক্ষেত্রে আজকে আমাদের দুইজন মেহমানের উদ্দেশ্যে আসা। তো এই যে উনি আমাদের আনিস ভাই, আর আনিস ভাইয়ের সাথে আমাদের বড় ভাই আছে, হ্যালো, আমাদের সাজ্জাদ ভাই। কখন আসছেন ভাই? এই তো ভাই মাত্র আসলাম। দেখেন কত শিকারি এখানে, মানে প্রচুর পরিমাণে শিকারি আসছে আজকে। আসলে শবে বরাতের পরের দিন তো সবার বন্ধ, এর জন্য এত শিকারি দেখা যাচ্ছে। এই যে আমার বাম দিকে দেখায়, আমার বাম দিকেও অনেক শিকারি আছে। আর এটা হচ্ছে ধলেশ্বরী নদী। নদীটা ছোট কিন্তু নদীর মাছগুলো বড়। আমরা সেই বড় মাছগুলোর উদ্দেশ্যে এখানে আসছি। তো আমরা দেখবো ইনশাল্লাহ এখানে কি কি মাছ ধরা যায় বা পাওয়া যায়। আনিস ভাই, এর আগে আসছিলেন? না ভাই, এখানে প্রথম আসলাম আজকে। আজকে প্রথম আসছেন খারাকান্দি? জি। আচ্ছা, তো এর আগে কোথায় কোথায় মাছ ধরছেন? এর আগে বিভিন্ন জায়গায় মাছ ধরা হয়েছে, তবে এই এলাকার মধ্যে এর আগে ঢালিকান্দিতে একবার মাছ ধরা হয়েছিল। ঢালিকান্দি আসছিলেন, পাইছিলেন কিছু? একটা কালীবাউস পেয়েছিলাম। একটা কালীবাউস পেয়েছিলেন। ছোট না বড়? কেজি সাইজ। কেজি সাইজ। তো দেখি আজকে আমাদের বড় ভাই কাতল ধরতে আসছে, ইনশাআল্লাহ দোয়া করবেন। তো আমাদের ভাগ্যে কি লেখা আছে দেখবো আমরা। আর যদি আমাদের ডাইনে বামে কোথাও হিট হয় ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের ছাতু প্রসেসিং চলছে। আমাদের আনিস ভাই ছাতুটা বোল বা গাবলা যেটা বলে ওটা আনতে মিস করছি। হ্যাঁ, বোলটা আনতে বসি রাখার জন্য, বইয়ের পাতার মতো খুবই সুন্দর। দেখেন এক এক পাতায় বসি সেট আছে, লাড্ডু কাটা, চার কাটা, জোড়া কাটা সব মিলাই জিলাই আছে। ভাইয়ের এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। আসলে বাটিতে কাটা কুটা প্যাঁচ লেগে যায়, তাই এই পাতাটাই খুবই যথেষ্ট পরিমাণ ভালো। এখানে কাটা যাই হোক, পদ্ধতিটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। এর জন্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আর এই দেখেন আমাদের কাতলের লেপিং, এটা হচ্ছে আমাদের পিঁপড়ার ডিম। ছাতু প্রসেসিং করছে, এটা নদীর মায়ের জন্য একটু রুটি দিয়ে তারপরে ছাতুটাকে প্রসেসিং করছে। এখানে আমাদের আরও অনেক কিছু আছে, দেখেন মাছ মারার সরঞ্জাম, এগুলো সব কিছুই টোপে ব্যবহার করা হয়, শুধু মিষ্টি চারটা বাদে। আমাদের ডিম রুটির টোপ রেডি করা আছে। তো এখন আনিস ভাই লাড্ডু কাটবে।
অনেকটা অন্তর্মরের মতো ভাই। আমাদের চট্টগ্রাম অঞ্চলে এই রুটি মশানো লাড্ডুটা বলা হচ্ছে ফোম লাড্ডু। ওরা একটা লাড্ডু। পায়েস ইউজ করে, ওটা আমরা ইউজ করলাম না, আমরা পায়েসের বদলে পানি ইউজ করলাম। আচ্ছা ওরা পাতলা একটা পায়েস ইউজ করে এর মধ্যে। চিটাগাংয়ে খুব ভালো চলে ফোম লাড্ডু রেসিপিটা, বলে ফোম লাড্ডু। আর নর্মালি আমাদের অঞ্চল, আমার যেখানে বাড়ি, এরা সবাই হচ্ছে ঝুনা লাড্ডু ইউজ করে। লাড্ডুটা কি টাইট হইছে মনে হয়? মোটামুটি যে বলতে করছে কিলা না ওই বন্ধু মানুষের চালা। মোটামুটি লাড্ডু রেডি। লাড্ডু রেডি হয়ে গেছে, শুধু একটা জিনিস দেওয়া বাকি আছে, এটা পরে দিব। এটা হচ্ছে নারকেল তেল, এটা পরে দেওয়া হবে। ঠিক আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। আপনাদেরকে যদি কোনো হিট হয় তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ভাইয়ের একটি মাছ হিট হয়েছে খারাকান্দি থেকে। কাতলাই মনে হইতেছে, কারণ টান তো ভালোই দেয়। আপনি আরেকটু আগান, এটা কোচিংটা নিয়ে আরেকটু আগান। নিয়ে আরেকটু আগান। মাছ যত পারবেন চাপাইবেন, হ্যাঁ আস্তে আস্তে মাথায় বসে কেন আপনারা কি খালি মোবাইলে ছবি উঠান না বেশি চাপাইবেন মাছ এত ক্যামেরা চাপাইবেন। ওই যারা যারা ছবি উঠাতে টাকা যাও যাও যাও, যেবার দিলে গান, যেবার দিলে যাও। কাতল যা তো যথেষ্ট। মাথা খারাপ করা পানি কমেছে না। আপনি একটু আগে বাড়ান, শিবলা আগে যান, আগে যান, পানি কম তো আগে যান, আপনি একটু আগে যান, গভীরে যান। আগে যান গা। টান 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 মাছ রাখি। দেখেন একটু মেশিন টাইট দেন, মেশিন টাইট দেন। এত টাইট না বাস। না দেখেন টান টান টান। হ্যাঁ মেশিন টাইট দেন। আবার একবার টাইট দেন না কিন্তু।
আলহামদুলিল্লাহ ঠিক কাতল হিট হয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ ভালো বাচ্ছিল বাচ্চা দেওয়া আগে বিড়ি গোল কত মেয়েদের দাম বাড়ে আস্তে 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 আগে কারাডি খোলেন পরে জাল খোলেন ইয়াস বড় ভাইয়ের আরেকটি হিট একেবারে যাওয়ার সময় আমি একেবারে লাস্ট সময় একদম শেষ সময়ে আরেকটি হিট হয়েছে ভাই নেট আছে কার কাছে ভাই ভাই শুকা আছে আরে ফোকাস করেন সামনে এলে কাতল না নাকি আদিবাস লাগে কালি লাগে সুতা দেখেন সুতা দেখেন কাতল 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 শিপটান দিব শিপটান দিলে স্টল সব চালু দিব এই সুতা দেখেন পায়ের নিচে মনে কয় এই বসে লক করা কাতল কাতল খালি গুলো সিস্টেম খেলতে দেন ভাই খেলতে দেন বিয়ের কথা শুরু করে শুরু করে পাগল দেখা যায় আরে বলো আরে সুতা